একটুখানি খাও, তবে তো শরীরটা ঠিক হবে। বল। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত বেবি অ্যান্ড মিতে। আজকে যে বিষয়ে ভিডিওটা বানাচ্ছি সেটা একদমই পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। এখন যে ওয়েদার চলছে, প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি এবং বলা যেতে পারে আস্তে আস্তে প্রায় শীত আসতে চললো। তো এই ওয়েদার চেঞ্জে প্রত্যেক বাচ্চারই প্রায় কম বেশি সর্দি, কাশি, জ্বর এসবের প্রবণতা দেখা দেয়। এবং আদু যেহেতু কিছুদিন আগেই ওর দাদুর বাড়ি থেকে ফিরেছে, সেই জন্য জল চেঞ্জ হওয়ার কারণে ওরও একটু সর্দি কাশি দেখা দিয়েছে। তো আমি এই সর্দি কাশি হলে আদুকে কিভাবে ঘরোয়াভাবে প্রোটেক্ট করি বা ঘরোয়াভাবে যত্ন নিই, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো এবং ভিউ করছো না, তাদেরকে প্লিজ করো জোরে আমার অনুরোধ, প্লিজ আমার ভিডিওগুলো ভিউ করো এবং লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আর যারা রেগুলারলি আমার ভিডিও ভিউ করো তাদেরকেও বলছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। শেয়ার করলে কি হবে, আমি আরও বেশি মায়েদের, যেসব মায়েদের দরকার আমার হেল্প, সেসব মায়েদের আমি হেল্প করতে পারবো। তো প্লিজ তোমরা পাশে থেকো। চলো এবার ভিডিওটা শুরু করি। আগের দিন রাত্রি থেকেই আদু যেহেতু শরীরটা খারাপ করেছিল, সেহেতু ঘুম থেকে তুলেই আমি ফার্স্ট কাজ করছি ওর জ্বর আছে কিনা সেটা চেক করে নিচ্ছি। যদি জ্বর থাকতো তাহলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করতাম, কিন্তু জ্বর যেহেতু নেই, শুধুমাত্র সর্দি কাশি আছে, তো সেই জন্য ওর জন্য একটা কাড়া বানাচ্ছি। দেখেই নিলে তোমরা উপকরণগুলো। তোমরা যদি ডিটেলসে জানতে চাও আমি কিভাবে বানাচ্ছি, তার জন্য আমি ডেসক্রিপশনে কাড়া বানানোর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও। তো আমি এখানে নিয়েছি 1 কাপ জল, যেটা ফুটে ফুটে হাফ কাপ হবে। আর এই কাড়াটা আমি ঘুম থেকে উঠে খালি পেটে ওকে কিন্তু দিচ্ছি। দেখো এইভাবে কাড়াটা বানিয়ে নিচ্ছি। তো বাচ্চারা এই শরীর খারাপ হলে বা সর্দি কাশি হলে সব থেকে প্রথম রিজেক্ট করে হলো খাওয়াটাকে। তো এই সময় লিকুইড খাবারই বাচ্চাদের দেওয়া উচিত। তো দেখো কাড়াটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হানি। আমি এখানে ডাবরের মধু ব্যবহার করছি, তোমরা চাইলে অর্গ্যানিক মধু ব্যবহার করতে পারো। আর এই যে চামচটা নিয়েছি স্যুপ স্পুনটা, এই স্যুপ স্পুনের 2 স্পুন আমি ওকে এই কাড়াটা দেব। দিলে একবার সকালে খালি পেটে। তো তোমাদের যেটা বলছিলাম, খাবারটাকে আগে বাচ্চারা রিজেক্ট করে, সেই জন্য এই সর্দি কাশির সময় বাচ্চাদের সবসময় একটু পাতলা খাবার দেওয়া উচিত, যাতে তাদের খেতে সুবিধা হয়। তো সেই জন্য আমি দেখো বানিয়ে নিয়েছি এখানে সুজি এবং রাগির ক্ষীর, একটু পাতলা করে বানিয়ে নিয়েছি যাতে খেতে সুবিধা হয়। এখন হলো দুপুরবেলা, তো এখন লাঞ্চ কমপ্লিট করে দিয়েছি। এবার আদুকে একটা তেল দিয়ে মালিশ করব, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে। এখানে ঘানির সর্ষের তেল নিয়েছি, তোমরা চাইলে অর্গ্যানিক সর্ষের তেলও নিতে পারো। দিয়ে দিলাম 1 চামচের মতো, ছোট 1 চামচ কালো জিরে, আর দিয়ে দেব 3-4 কোয়া মতো রসুন, যেগুলো ফাটিয়ে নিয়েছি আমি। দেখো এইভাবে ফাটিয়ে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে আমি গরম করে নেব। দেখো দেখতেই পাচ্ছ চটর পটর আওয়াজ শুরু হয়ে গেছে তেলের মধ্যে থেকে। এটা খুব গরম করব না, তেলটা যাতে পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। দেখো এইভাবে তেলটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। এবার তেলটা ঠান্ডা করে আমি আদুর পায়ে এইভাবে মালিশ করে দিচ্ছি। মালিশ করার সময় সব সময় মাথায় রাখতে হবে শুধুমাত্র পায়ের তলা এবং হাতের তলা আর গলা আর ঘাড় শুধু মালিশ করব আমি। তেল কিন্তু বুকে দেওয়া যাবে না বা পিঠে দেওয়া যাবে না। তেল বুকে কিংবা পিঠে দিয়ে মালিশ করলে অনেক সময় বাচ্চাদের সর্দি বসে যেতে পারে। তো সেই জন্য শুধুমাত্র হাতে, পায়ে, গলায় এবং ঘাড়ে আমি মালিশ করে দেব। আদুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার বানিয়ে নিচ্ছি ম্যাজিক পুটুলি। তো তার জন্য কড়াতে আমি নিয়ে নিয়েছি এখানে
30 গ্রামের মতো জোয়ান, আর নিয়ে নেব 4 কোয়া মতো রসুন, আর নিয়ে নিয়েছি একটা তেজপাতা ছোট ছোট করে কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর নিয়ে নেব অল্প একটু কালো জিরে। দেখো, এবার এই সমস্ত উপকরণ আমি হালকা আঁচে ভালো করে ড্রাই রোস্ট করে নেব, একটা হালকা গন্ধ বেরোনো পর্যন্ত। দেখো, দেখতেই পাচ্ছ জোয়ানগুলো আস্তে আস্তে কালার চেঞ্জ করতে শুরু করেছে এবং একটা মৃদু গন্ধ ছাড়তেও শুরু করেছে। দেখো, জোয়ানটা ড্রাই রোস্ট হয়ে গেছে, গ্যাসের আঁচ আমি বন্ধ করে দিয়েছি। এবার হালকা করে নেড়ে নিচ্ছি যতক্ষণ কড়াইটা গরম আছে। দেখো, এবার একটা সাদা মলমলের কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে এটা বেঁধে একটা পুটুলির মতো বানিয়ে নিয়েছি। দেখো, এবার আদু ঘুমিয়ে পড়েছে, আদুর বালিশের পাশে আমি এটা রেখে দিচ্ছি এইভাবে। তো এটা হলো বিকালে, আমি এখন বানিয়ে দিচ্ছি চিকেন স্যুপ। যে কোনো ধরনের স্যুপ কিন্তু সর্দি কাশিতে ভীষণ ভালো কাজে দেয়। তো আমি আগে দিয়ে দিয়েছি বাটার দিয়ে হালকা করে সবজিটা ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি নুন এবং গোলমরিচ পাউডার। এবারও হালকা করে নেড়ে জল দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। দেখো, হালকা করে নেড়ে চেড়ে জল দিয়ে সিদ্ধ করে নেব, 4 থেকে 6টা হুইসেল দিয়ে নেব। দেখো, সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে তুলে নিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আমি চিকেন দিইনি, তোমরা চাইলে চিকেনটাও দিতে পারো। একটুখানি খাও, তবে তো শরীরটা ঠিক হবে, বলো। দেখি আছে। তো আদৌ ইভিনিং স্ন্যাক্স কমপ্লিট হয়ে গেছে, ও একটু শুয়ে আছে, ওর যেহেতু শরীরটা একটু ডাউন আছে সেই জন্য। তো এবার আমি ডিনারের পর ওকে দিয়ে দিচ্ছি দুধ হলুদের রেসিপি আমি আগেও শেয়ার করেছি, ডেসক্রিপশনে তোমাদের জন্য লিংক দিয়ে দেব। এবার আবারও দেখাচ্ছি একটা মালিশ অয়েল, যাদের সর্ষের তেলে অ্যালার্জি আছে তো তাদের জন্য। আমি এখানে নিয়ে নিয়েছি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। তো গ্যাসটা দেখো, হালকা করে সিমে দিয়ে তেলটা বসিয়ে দিচ্ছি, হালকা করে তেলটা গরম করে নেব। গরম করে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে আমি এর মধ্যে মেশাবো কর্পূর। আমি এখানে ডালা কর্পূর নিয়ে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি এখানে ডালা কর্পূর নিয়ে নিয়েছি। পুজোর জন্য যে কিউব কর্পূরগুলো পাওয়া যায় সেগুলো, ডালা কর্পূরটা একটু গুণাগুণটা ভালো বা একটু কোয়ালিটিতে ভালো, তো সেই জন্য আমি এই ডালা কর্পূর ব্যবহার করছি। দেখো, এবার আমি কিভাবে আদুকে মালিশ করছি আমি আবারও তোমাদের সাথে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমি যে দুটো তেল দেখালাম এবং ম্যাজিক পটলটা দেখালাম সেগুলো কিন্তু ব্যবহার করার পর এয়ারটাইট কন্টেনারে স্টোর করতে হবে। যদি এর ফ্রেগরেন্সগুলো বা অ্যারোমাগুলো নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এর গুণাগুণও নষ্ট হয়ে যাবে, তাই এয়ারটাইট কন্টেনারে স্টোর করতে হবে। যখন কাজ বেড়ে যাবে তারপর। তো আজকের মতো এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো। পুচকুগুলোকে অনেক অনেক ভালোবাসা ও আদর। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।